আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো হচ্ছে অটোমেটিক ফায়ার ইন্ডিকেটর। যে আ এটা হচ্ছে আমাদের হচ্ছে ফ্লেম সেন্সর, যেটা হচ্ছে আগুন ডিটেক্ট করে, এবং এটা হচ্ছে বার্জার, যেটা হচ্ছে আমাদের অ্যালার্ম দিয়ে আরকি আমাদের সজাগ করে যে আগুন ধরছে। তো আমরা এখন এটা দেখানোর জন্য, এজন্য আমরা এখানে একটু আগুন জ্বালাবো, দেখব কি হয়। এই যে অ্যালার্ম বাজতেছে, অ্যালার্ম অফ হয়ে যাচ্ছে। অ্যালার্ম বাজতেছে, অ্যালার্ম অফ হয়ে যাচ্ছে।